बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलाम वालेकुम सुप्रिय शिक्षार्थीबृंद आज के एक आसले तुम्हारे एक रिक्वेस्ट भिडियो तुम्हारा अने के जिनिसटा रिक्वेस्ट कर सर आप तो मैं देश विदेश पासपोर्ट भ्रमण नहीं भलो अभिज्ञता आछे तो आपनी आमादेर एक जी बोलतें कीभावे सहजे दालालेर खरच छाड़ा दालाल मुक्त पाबे निजेरा कीभावे पासपोर्ट करते परा जाए जो एक टीप्स दीते भलो है तो हमें तुम्हारे जो आसल रिक्वेस्टेड भिडियो और तुम्हारे चेष्टा करब जो तुम्हारे आओ जो कि अनेकगुल रिक्वेस्ट हमारे जमा आगू हमें जेहतु करोनाकाले समय पा गए हमें तुम्हारे यो एक भिडियो दिए तुम्हारे प्रश्नगुलो आशा करी सल्व करते पर आज के तुम्हारा बांग्लादेश बहरे क्यों पासपोर्ट करवा अर्थात निजे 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 को दलाल विहीन को एक्सट्रा चार्ज छाड़ा को स्पीड मानी छाड़ा ये जिनिसगुलो निये तुम्हारे साथ कथा बोल जो प्रथम कथा होच्छे ताहले आमी ए जे पासपोर्ट करते गेले आमी प्रक्रियाटा कोथा थेके शुरू करब एटा अनेकेई जानते पारो ना ता आमी तोमादेर स्टेप बाई स्टेप बोले दिच्छि जो प्रथम प्रक्रिया होबे तुमि जेटा माथाय निबा जे तोमार पासपोर्ट करार आगे तोमार प्रयोजन होबे पासपोर्ट साइजेर छवि दुई कपि कमपक्षे एवं एटा कि होबे छविटा जदि तोमार स्टूडियो थेके लैब प्रिंट है से भलो और तुम्हार बयस जदि 15 बचर कम है तेल किन्तु तुम्हार अभिभावक मैं अर्थात पिता मातार दुई कपि रंगीन छवि किन्तु लागाइते होबे किन्तु सेटा किन्तु पासपोर्ट साइजेर ना पिता मातार जे छविटा सेटा किन्तु लागाइते होबे 30 मिलीमिटार इंटू 25 मिलीमिटार छवि अर्थात तुम्हारा पासपोर्ट साइज किन्तु तुम्हार अभिभावक छविटा लागबे कि पिता मातार छविटा लागबे 30 इंटू 25 मिलीमिटार तेल प्रथम तुम्हार छवि तुम जोगाड़ कर लापर जो द्वित हेक्टा जिन तुम्हें जेटा साथे रखते है से हे तुम्हार जी एनआईडी कार्ड नैशनल आईडी थे तेल ओईटार एक फटोकपि लागे और एनआईडी जी ना थे तुम्हारे बार्थ सार्टिफिकेट जो अनलाइन करा वो जिनटा क्यों लागे और तरह तुम्हार आरेकटा जिनिस लागबे जे तुमि जे एड्रेसे थाको सो एड्रेसे एकटा यूटिलिटी बिल यूटिलिटी बिल किन्तु चारटा मिलले यूटिलिटी विद्युत टेलिफोन गैस पानी ते आमि अनेकेर जन्य तो अन्य किछु कष्ट होबे किन्तु सबारि किन्तु विद्युत बिलेर कपि आछे ताहले एकटा विद्युत बिलेर कपि जोगाड़ करे नाओ एई कागजगुलो जोगाड़ करे आर तोमादेर सबार आगे जेटा आमि बोलबो जे तोमरा फीटे आगे जमा दिए तारपरे तुम्हार काजटा शुरू करबा अर्थात पासपोर्टेर जे फी एखन पासपोर्टेर फी तेले कत पासपोर्टेर बांग्लादेश थेके पासपोर्ट करते गेले साधारण फी होच्छे 3000 टाका तार उपर 15% ভ্যাট देवा लागे एइजन्य 3450 टाका हय एटा 21 दिन मेयाद 21 दिने तोमाके पासपोर्ट दिबे जदिओ बास्तबे आरेकटु बेशी समय प्रयोजन हय आर जरूरी 7 दिने दिबे सेटा होच्छे 6000 टाका फी आर 15% ভ্যাট अर्थात 6900 टाका फी आर তাহলে এই দুইটা ফি আছে এখন আমার যে সমস্ত বিদেশে ছাত্রছাত্রী থাকে তারা যদি পাসপোর্ট করতে চায় তারা কিভাবে করবে সেটাও আমি তাহলে বলে দিচ্ছি তাহলে আমাদের ফিটা হচ্ছে সবার জন্য ফি আমি বলে দেই সাধারণ ফি হচ্ছে 3450 টাকা জরুরি ফি 6900 টাকা আচ্ছা এখন যদি এটা আন্তর্জাতিক এমআরপি করতে হয় আমার মেশিন রিডেবল পাসপোর্ট যদি বিদেশ থেকে করতে হয় তাহলে বিদেশে হচ্ছে এই ফিটা আবার সাধারণ ফি হচ্ছে $100 আর জরুরি ফি হচ্ছে $200 আর যদি হাতের লেখা জরুরি পাসপোর্ট নিতে হয় তাহলে আরো $30 বেশি অর্থাৎ $230 আর যারা যে সমস্ত ছাত্রছাত্রী বিদেশে পড়াশোনা করে তাদের জন্য কিন্তু এটা সাধারণ হচ্ছে তাদের 100 মানে ইয়ের জন্য তারা যদি ইয়ে করতে চায় সেখানে তাদের জন্য কিন্তু এটা জরুরি ফি হচ্ছে হলো $100 কিন্তু সাধারণ ফি কিন্তু তাদের জন্য $30 अर्थात तादेर जन्य फीसटा किन्तु कम एवं $30 साधारण फी आबार आरेकटा किछु बांग्लादेशेर छात्रछात्री छाड़ाओ सुविधा पाबे जारा 9टी देशे थाके आर कि अर्थात जेटाके बला हय जे गल्फ कोअपारेशन काउंसिल भित्तिक देश 9टा सेगुलो हलो जर्डान मरिशास लिबिया इरान इराक लेबानन ब्रुनेई मालयेशिया एवं इंदोनेशिया एरा जदि साधारण श्रमिक विषयेओ थाके
এরাও কিন্তু কি যে সাধারণ ফি $30 এবং জরুরি ফি $100 দিয়ে পাসপোর্ট করতে পারবে। আর হাতে লেখা পাসপোর্ট যদি MRP করতে হয় তাহলে $30 অতিরিক্ত দিতে হবে। আর মেয়াদ উত্তীর্ণ হলে মানে কিন্তু কি মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রেও কিন্তু একটা ফিস বাড়তি আছে। আবার এটা যে মেয়াদ উত্তীর্ণ তো সাধারণ ফিস তো দিতেই হবে। বাংলাদেশে যদি কোনো পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলে প্রতি বছরের জন্য $345 করে বেশি দিতে হবে। আর বিদেশে থেকেও যদি মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে কিন্তু সেখানেও কিন্তু অতিরিক্ত ফিস আছে আর কি। অর্থাৎ সেখানে মেয়াদ উত্তীর্ণ অন্যান্য দেশে হলে প্রতি বছরের জন্য $8 আর জরুরি হলে $15 দিতে হবে। আর যেটা মাথায় রাখতে হবে যে স্টুডেন্টদের কিন্তু মেয়াদ উত্তীর্ণ হলে তাদের জরুরির জন্য $4 আর সাধারণের জন্য প্রতি বছর $2 তাদেরও লাগবে। আর ওই যে 9টা দেশ বলছি তাদের জন্য মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টের ক্ষেত্রে $4 মেয়াদ উত্তীর্ণ জরুরির জন্য আর $2 হচ্ছে সাধারণ পাসপোর্টের জন্য। তাহলে এই হচ্ছে পাসপোর্টের ফি। আশা করি মানে পাসপোর্টের ফি সবাই বুঝতে পেরেছ। দ্বিতীয়ত হচ্ছে এই পাসপোর্টের ফিটা কোথায় জমা দেওয়া যাবে। যারা বাংলাদেশ থেকে ফিস দিবা, অর্থাৎ আমি বাংলাদেশের ধরতেছি যে 3,450 টাকা বা 6,900 টাকা, তারা 6টা জায়গায় এই ফিসটা পেমেন্ট করতে পারবা অনলাইনে। সেটা হচ্ছে সোনালী ব্যাংক, ব্যাংক এশিয়া, প্রিমিয়ার ব্যাংক, ওয়ান ব্যাংক, ট্রাস্ট ব্যাংক এবং ঢাকা ব্যাংক। অর্থাৎ এই সমস্ত ব্যাংকে নিজে যেয়ে সাধারণের জন্য বা জরুরির জন্য তোমরা নিজেরা পাসপোর্ট কি করতে পারবা, জমা দিতে পারবে। এরপরে যেটা আসে যে আমার তো ফিস জমা হয়ে গেল, আমার এবার আমি প্রসিড করব। প্রসিডের প্রথম অংশ হবে যে আমি অনলাইনে ফর্মটা ফিল আপ করবো। কেন অনলাইনে করব? কারণ হাতের লেখা ফর্ম থেকেও ওই পাসপোর্ট অফিসকে অনলাইন করতেই হয় এবং সেখানে দেখা যায় যে প্রচুর ভুলভ্রান্তি হয়। আর একবার ভুলভ্রান্তি হওয়া মানে এই পাসপোর্ট কিন্তু খুব একটা কাজে আসবে না। এবং যখনই আবার তুমি পাসপোর্ট ভুল সংশোধন করতে যাবা, হ্যাঁ, তখন আবার সেম পাসপোর্টের ফিস দিতে হবে আবারও নতুন করে। তাই যার জন্য কোনো জায়গায় কোনো ভুল করা যাবে না। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে পাসপোর্ট রিইস্যু করা, পাসপোর্টের ভুল সংশোধন করা, হ্যাঁ, তারপরে পাসপোর্টের মানে যে কোনো সংশোধন যাই হোক না কেন, ওই টোটাল ফিস কিন্তু ওই নতুন পাসপোর্ট করতে যত টাকা লাগে ওই একই টাকা খরচ হয়। অতএব কোনো ভুলভ্রান্তি কোথাও করা যাবে। এবার আসো যে কম্পিউটারে ইমিগ্রেশন, পাসপোর্ট অ্যান্ড ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অধিদপ্তর যেটা আছে ওইটার যে ওয়েবসাইট বা passport.gov.bd, এইখানে গেলে পাসপোর্ট অনলাইন আছে তাদের, যে অনলাইনে যে ফর্ম আছে সেই ফর্মটা অনলাইনে ফিল আপ করা ভালো। অনলাইনে ফিল আপ করতে গেলে তোমাদের যেটা মাথায় রাখতে হবে যে তোমাদের যে সমস্ত তথ্য চাবে, নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এবং বর্তমান ঠিকানার যেটা তোমরা দিবা সেটা কিন্তু যে ইউটিলিটি বিলটা দিবা বা বিদ্যুৎ বিলটা দিবা সেটাই কিন্তু বর্তমান ঠিকানায় থাকতে হবে, কারণ ওইখানেই পুলিশ ভেরিফিকেশনটা হবে। তাহলে এই জিনিসগুলো তোমার যেটা করতে হবে সঠিকভাবে ফিল আপ করতে হবে, মানে কোনো ভুল যাতে না হয়। তারপরে তোমার এই যে ফিস যে জমা দিছো ওই ফিসের তথ্যগুলো যাতে কী না হয়, ভুল যাতে না হয়, তাহলে এগুলো সব এন্ট্রি করে কী করতে হবে, ফর্ম ডাউনলোড করতে হবে ফিল আপ করা। তারপরে 2 কপি তোমার পাসপোর্ট সাইজের ছবি উপরে লাগাইতে হবে। বয়স যদি তোমাদের 15 বছর কম হয় তাহলে আবার তোমাদের পিতামাতার 30-25 মিলিমিটারের 2 কপি ছবি আঠা দিয়ে লাগিয়ে, এবং ওই সব কিছুরই কিন্তু 2টা করে কপি লাগবে, NID বা বার্থ সার্টিফিকেট, হ্যাঁ, এগুলোর 2টা করে স্ট্যাপল করে, আর ছবিগুলো কিন্তু অবশ্যই আঠা দিয়ে লাগাইতে হবে, লাগিয়ে সত্যায়িত করাইতে হবে। সত্যায়িতের জন্য আমাদের কাছে আসলে আমরাও করে দিই, আবার পৌরসভার কাউন্সিলর, মেয়র এরাও করতে পারে, ইউনিয়ন পরিষদ করতে পারে। অর্থাৎ এগুলো সত্যায়িত করে তুমি কী করবা, নিজে জমা দিবে। তবে এখানে একটা কথা বলে রাখি যে পাসপোর্টের করার ক্ষেত্রে তোমাদের যদি ছাত্রছাত্রীর কথা বললাম, আর সাধারণ যারা জনগণও যদি পাসপোর্ট করতে চায় তাদের জন্য কিন্তু এই জিনিসগুলো লাগবে, কিন্তু মানে একটু ডিফারেন্ট লাগবে। যেমন গভর্নমেন্ট অফিসিয়ালরা যদি জিও জমা দেয় তারা কিন্তু এই 3,450 টাকা দিয়েই জরুরি ফিসের সার্ভিস তারা পেতে পারবে। তারপরে অবসরপ্রাপ্ত যদি কোনো সরকারি কর্মকর্তা হয় বা কর্মচারী হয় তাদের পেনশনের বইয়ের ফটোকপি জমা দিলে তারাও কিন্তু এই যে 3,450 টাকা দিয়েই জরুরি সেবার সুবিধাটা পেতে পারবে। তারপরে যদি কোনো জিও নিয়ে সরকারি কাজে ভ্রমণ করা হয় তাদের কিন্তু পাসপোর্টটা ফ্রি দেওয়া হবে, তাদের কিন্তু কোনো টাকা লাগবে না। তারপরে যে কথাটা মাথায় রাখতে হবে
যে আমাদের অনলাইনে যে আবেদনটা আমরা করব সেখানে যাতে আমাদের কোনো তাড়াহুড়া না করে আমরা ভুল যাতে না করি এইভাবে আমরা অনলাইনে সাবমিট করব। তাহলে আশা করি সাবমিশনের বিষয়টা তোমাদের এবং আমাদের যে অন্য আর ওই টেকনিক্যাল পার্সন যদি কেউ তার পেশাটাকে যদি ইয়েতে লিখতে চায়, যেমন টেকনিক্যাল পার্সন বলতে ডাক্তার, ড্রাইভার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তারপরে তোমার অর্থাৎ এই এদের যদি পেশাগত নামটা তারা ইয়েতে লিখতে চাইলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভাররা তারা কিন্তু কি তাহলে ও তাদের যে পেশাগত যে সার্টিফিকেট আছে ওইটাও কিন্তু এই জায়গায় কী করতে হবে, জমা দিতে হবে, তাহলে তাদের নামটা এই জায়গায় আসবে। আর তাদেরও ফিস আমাদের সবার ফিস একই রকম আর কি, একই ফিস সবার। তাহলে এটা জমা হয়ে যাওয়ার পরে তোমার ইউটিলিটি বিলের উপর ভিত্তি করে তোমার কী হবে, যে তাহলে ডকুমেন্টগুলো আরেকবার আমি বলে দিই যে এনআইডি বা বার্থ সার্টিফিকেট লাগবে, তারপর টেকনিক্যাল লোক তার সার্টিফিকেটটা দিবে, ছবি লাগবে দুই কপি, আর অভিভাবকের ছবি লাগবে, পিতামাতার ছবি লাগবে যদি কি ইয়ে হয় 15 বছর নিচে হলে, এনওসি লাগবে যদি সরকারি লোক হয়, আর পেনশনার যারা তাদের পেনশনের বইয়ের ফটোকপি দিলে তারা সরকারি লোক এবং কি পেনশনাররা সাধারণ ফি দিয়ে জরুরি ফিসের সেবা পেতে পারে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তাই জমা দেওয়ার পরে তোমাকে তারা একটা রিসিট দিবে, সেই রিসিটের মধ্যে তোমার ওই সময়টা বলা থাকবে এবং এই ক্ষেত্রে তোমরা কোনো জায়গায় কোনো অতিরিক্ত ফি প্রদান করবা না। যদি পাসপোর্ট অফিস তোমাকে হয়রানি করার চেষ্টা করে, ওইখানে যে উপপরিচালক বা সহকারী পরিচালক আছে তাদের সাথে সরাসরি কথা বলবা। যদি পুলিশ ভেরিফিকেশনে সমস্যা করে তাহলে তোমরা যে সার্কেল এএসপি আছে তার নাম্বার নিয়ে সেখানে কথা বলে তোমরা পুলিশ ভেরিফিকেশনের ব্যবস্থা করবা। আর যদি এরপরেও কোনো সুরাহা না পাও তাহলে এখন কিন্তু ভোক্তা অধিদপ্তর একটা আছে এবং তাদের অফিস সর্বত্র আছে, সেইখানেও কিন্তু তোমরা কি কমপ্লেন করে বিনা খরচায় তোমরা কি করতে পারবে পাসপোর্টটা পেতে পারবে। তা আমি একটু সামারি করে দিই যে আমরা প্রথমে আমাদের ডকুমেন্টগুলো জোগাড় করে নিব। সেই ডকুমেন্টগুলোর মধ্যে আছে এনআইডি বা বার্থ সার্টিফিকেট, যদি টেকনিক্যাল পার্সন হয় টেকনিক্যাল পার্সনদের সার্টিফিকেট, ছবি পাসপোর্ট সাইজের, আর যদি 15 বছর নিচে হলে অভিভাবকদের ছবি, সরকারি লোকদের জন্য এনওসি, তারপর পেনশনারদের জন্য পেনশন বইয়ের ফটোকপি, এগুলো আমরা সাথে নিয়ে পাসপোর্ট, তারপরে মানি টাকা কাটবো, টাকা কাটা 6টা ব্যাংকে টাকাটা জমা দেওয়া যায় বাংলাদেশে, সোনালী ব্যাংক, ব্যাংক এশিয়া, প্রিমিয়ার ব্যাংক, ওয়ান ব্যাংক, ট্রাস্ট ব্যাংক, ঢাকা ব্যাংক, এখানে আমরা অনলাইনে ফিটা জমা করে আমরা এই টোটাল জিনিসগুলো অনলাইনে ফিল আপ করে এই কাগজের ছবিগুলো আঠা দিয়ে লাগিয়ে আমি জমা করব। জমা করে এটা মানে একটা নির্দিষ্ট সময় পরে আমি আমার পাসপোর্ট মানে কোনো দালালকে কোনো পয়সা না দিয়ে, কাউরে কোনো মানে অতিরিক্ত চার্জ না দিয়ে নিজে নিজে জমা করব। তো আমার যে সমস্ত ছাত্রছাত্রী ফোন করেছিল এটা নিয়ে তাদের আমি এটার মানে পুরো সলিউশনটা দিয়ে দিলাম। এটাই তোমাদের জন্য চ্যালেঞ্জ যে এই পাসপোর্টটা নিজে করবা উইদাউট এনি এক্সট্রা চার্জ তোমরা এটা করবা। আশা করি সবাই এটা বুঝতে পারছো। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।